আজকে দেখাবেন কি পানি গরম করার কেতলি বলেও আছে। হ্যাঁ, এই যে পোর্টেবল আছে ট্রাভেলের জন্য। আচ্ছা কি ভাই, আজকে দাম একবারে সর্বনিম্ন রেট দিয়ে থাকবো। আপনারা যে নেবেন 15 দিনের ভিতরে অর্ডার করবেন। 15 দিন পরে এমন আছে মাল নাও থাকতে পারে, আর যদি থাকে তাহলে রেট বাড়বে। 800 ml। এটার কালার কয়টা হবে? এটা কালার হবে ভাই দুইটা কালার। আর এটা হচ্ছে কি আরো ছোট, এটা সাইজ কতটুকু? 500 ml। 500 ml এটা ভাই। আর এটার ভিতরে আবার একটা কাপ আছে, একটা না দুইটা কাপ থাকা থাকে। যেটা এক কথা, আপনার এখানে এই কেতলি যেগুলি নেবেন সবগুলোরই 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো বাবা মাদের জন্য একবারে মানে গরম পানি একবারে সকালে ভরে রাখবেন, সারা দিনের জন্য পানি টানি রাখেন, সেটা করতে রাখতে পারবেন। এটার সাইজ হচ্ছে 5 লিটার আর একটা হচ্ছে 4 লিটার। এটা মিয়াকুর মধ্যে 1 লিটার। এটা একটু সাইজটা দেখা দেন। এটা হচ্ছে ভেতরে যে কয়েলটা আছে সেটা হচ্ছে স্টিলের কয়েল, আর বাইরের যে বডিটা আছে বা ভিতরে যে বডিটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের। মিয়াকুর এটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট। টুকু ভাইয়া 2.5 লিটার। 2.5 লিটার বেশ বড়। মিয়াকো মালয়েশিয়ান। এই যে দেখেন এখানে খোদাই করে লেখাই আছে মালয়েশিয়ান। তো খুবই চমৎকার রেড সিজের মধ্যে যেটা দেখেন, এটা একটু আমাদেরকে খুলে দেখান তো ভাইয়া। এই যে দেখেন বিশাল একটা জবের একটা স্টাইলিশের ভিতরে আছে। তো 1.8 সাইজে। তো এটা সাইজটা একটু দেখা দেন। এটার কিন্তু কালার হয়, এটা একটা যে আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাজেন্ডার কালার, আরেকটা হচ্ছে রেড কালার হয়। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যেহেতু শীতকাল চলে আসছে, তো শীতকালে আমাদের গরম পানির একটা পানি দেখা যায় সংকট সব জায়গায় থাকে। দেখা যায় সকালবেলা শীত থাকে না, গ্যাস থাকে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা ভালো মানের যারা কেতলি চাচ্ছেন, যে ইলেকট্রিক ক্যাটেল, দেখা যায় অনেকেরই টাকার সমস্যা থাকার কারণে অনেক সময় গিজার কিনতে পারেন না। আর ইনস্ট্যান্ট যারা চাচ্ছেন যে সাথে সাথে আমার প্রয়োজন নাই, এত টাকা আমি একটা গিজার কিনে ফেলে রেখে দিব, তো ভালো মানের যদি একটা কেতলি নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর আজকে আমি চলে আসছি রহমান এন্টারপ্রাইজে, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বরগুলির প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে সেই নাম্বারগুলিতে যোগাযোগ করে আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে বরাবর মতো রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে আমাদের কি দেখাবেন? আজকে দেখাবো ভাই আধুনিক যুগের, ঠিক আছে, মাল্টি ফাংশন আপনার পানি গরম করার কেতলি ভাই। এগুলি পানি গরম করার কেতলি? হ্যাঁ ভাই, পানি গরম করার কেতলি। এগুলি তো সবই বড় সাইজ, ছোট নাই? হ্যাঁ কি বলেন ভাই, ছোট বড় আজকে সবই রাখছি, যার যেটা লাগে সেই। এই যে এগুলি পোর্টেবলও আছে? হ্যাঁ, এই যে পোর্টেবল আছে ট্রাভেলের জন্য। আচ্ছা, তো ভাইয়া এগুলি কি আপনারা ঢাকার বাইরে তো কুরিয়ার করে দিয়ে থাকেন? জি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে যেখান থেকে নিতে চায় সেখান থেকে নিতে পারবে। আচ্ছা ভাইয়া, এই যে আজকে যেটা বললেন আপনি প্রথমে ভিডিওতে যে ভাই সর্বোচ্চ সময় আমরা 15 দিনের পর্যন্ত দিতে পারবো, এরপর আর দিতে পারবো না, তো এটা কি আসলে কি ওই দামটা কি ওইভাবেই দিবেন? জি ভাই, আজকে দাম একবারে সর্বনিম্ন রেট দিয়ে থাকবো। আপনারা যে নেবেন 15 দিনের ভিতরে অর্ডার করবেন। 15 দিন পরে এমন আছে মাল নাও থাকতে পারে, আর যদি থাকে তাহলে রেট বাড়বে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার সেক্ষেত্রে ওনাদের বহন করতে হবে, তাই তো? আচ্ছা ভাইয়া, যেটা বলেন সবচাইতে ছোট, যেটা বলেন যে সবচাইতে কি ভালো মানের কেতলি, যেটা ছোটর মধ্যে যারা চাচ্ছে হোস্টেলের মধ্যে, যা অনেকে দেখা যায় হোস্টেলে নিতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে একদম মিনি সাইজ না? একবারে মিনি সাইজ। এটা কতটুক সাইজ? এটা হচ্ছে আপনার 0.8। আচ্ছা, আমাদেরকে ভিতরে একটু স্পেসটা দেখা দেন। এই যে এটা হচ্ছে ভিতরে। আচ্ছা, এটা কি কোম্পানি? নিয়ামা কোম্পানি? নিয়ামা কোম্পানি। আচ্ছা, এইটা যে বাইরে যেটা, এটা কি বডিটা কি প্লাস্টিকের? জি ভাই, বডিটা প্লাস্টিক। কখনো হাতে গরম লাগবে না? কখনো হাতে গরম লাগার কোনো ই নেই। আচ্ছা, এটা তো অটোমেটিক না? হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে তো? জি। আচ্ছা, এখানে হচ্ছিল কি আপনার দেখা 800 ml। 800 ml হওয়ার সুবিধা কি, দেখা যায় অনেকে যারা হোস্টেলে থাকেন অথবা বাসা বাড়িতে থাকেন, অথবা দেখা যায় তাদের অতটা প্রয়োজন হয় না, ছোট একটা কেতলি থাকলে দেখা যায় ইনস্ট্যান্ট ডিম সিদ্ধ, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি, অথবা দেখা যায় নুডলস টুডলস সিদ্ধ করতে যাচ্ছেন সেটা করতে পারেন, বাচ্চাদের খাবারটাও গরম করতে যাচ্ছেন সেটা করতে পারবেন। তো এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে নিয়ামা ব্র্যান্ডের 800 ml। এটার কালার কয়টা হবে? এটা কালার হবে ভাই দুইটা কালার। আরেকটা কি কালার? সাদা? আরেকটা হবে সাদা কালার না? কালারটা আমাদেরকে একটু দেখাই দিবেন? হ্যাঁ অবশ্যই ভাই, দেখাবো। এই যে এটা হচ্ছে সাদা কালার, নিয়ামা কোম্পানি, ওসাকা, জাপান। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? জি অবশ্যই ভাই, আজকে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে যত ধরনের কেতলি আছে সবগুলোরই 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, 2 বছরের মধ্যে যদি কয়েল টয়েল ঝুলে যায় সেই ক্ষেত্রে সম্পূর্ণ রিপ্লেস করে দেব ভাইয়া। মানে 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা সম্পূর্ণ রিপ্লেস? সম্পূর্ণ রিপ্লেস। আর পরবর্তী সার্ভিস ওয়ারেন্টি কত বছর? 5 বছর। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটা হচ্ছে সাইজ হচ্ছে 0.8। যদি এর চাইতে কেউ যদি ছোট চায় সেই ক্ষেত্রে কি সাইজ ছোট আছে? জি অবশ্যই আছে ভাই। একদম মিনি, যারা ট্রাভেল করতে যাচ্ছে তাদের জন্য কি ছোট সাইজের মধ্যে পাওয়া যায় আপনাদের এখানে? হ্যাঁ, আজকে সব রেখেছি ভাইয়া। ও রে, এটা হচ্ছে কি আরো ছোট। এটা সাইজ কতটুকু? 500 ml। 500 ml এটা ভাইয়া। আচ্ছা, এটা 500 ml। এটার ভিতরে স্পেসটা একটু দেখা দিবেন ভাই? হ্যাঁ অবশ্যই।
উপরের দিকে টান দেন তাহলে খুলে যাবে মনে হয়। এই এই যে এটার ভিতরে আবার একটা কাপ আছে কিন্তু। একটা না দুইটা কাপ থাকা থাকে, দুইটা কাপ। যেটাতে হচ্ছে চা কফি টফি হ্যাঁ। খেতে চাইলে সেটা করতে পারবেন। এটার সাইজটা হচ্ছে 500 ml। হ্যাঁ 500 ml তো এটার কি গ্যারান্টি কত বছর? মাত্র 2 বছর। আর সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। মানে এক কথা আপনার এখানে এই কেতলি যেগুলি নেবেন সবগুলোরই 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা পাশাপাশি এখানে কেউ যদি চাচ্ছেন যে গরম পানির ফ্লাস্ক অথবা দেখা যায় অফিস আদালত অথবা হসপিটালের জন্য বা অনেকে চায়ের দোকানের জন্য চাচ্ছেন যে বা অথবা বৃদ্ধ বাবা মাদের জন্য একবারে মানে গরম পানি একবারে সকালে ভরে রাখবেন সারা দিনের জন্য পানি টানি রাখেন, সেটা করতে রাখতে পারবেন। এটার সাইজ হচ্ছে 5 লিটার আর একটা হচ্ছে 4 লিটার। এটা হচ্ছে প্রেস্টিজের ইংল্যান্ডের ব্র্যান্ড, এটা ইন্ডিয়ান কোম্পানি। তো এটা ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটাও দেখাবো, পাশাপাশি আগে আমরা কেতলিটা দেখাই নিচ্ছি। তো ভাইয়া যেটা ছোট সাইজটা যেটা 800 ml না 500 ml যেটা সবচেয়ে ছোট যে সাইজটা দেখান তো আমাদের কেমন। এই যে। আচ্ছা এইটার যদি কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কি আপনার কুরিয়ার করে থাকেন? জি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে দেখতে চায় সেদিকটা নিতে পারবে। কি অ্যাডভান্স করতে হবে কিছু টাকা? জি, কিছু টাকা কত টাকা অ্যাডভান্স করতে হবে? 500 টাকা। 500 টাকা অ্যাডভান্স করবে আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। জি। আচ্ছা ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা যোগ হবে। জি। আর এই অফারটা থাকবে মাত্র 15 দিনের জন্য। 15 দিনের offer। এর পরবর্তীতে যদি দাম বেড়ে যায় বা আপনাকে যদি নিতে যায় সেক্ষেত্রে আপনারা দিতে পারলে মানে যদি দিতে পারেন তাহলে দিবেন, না হলে পারবো না। যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ভাই আমরা। আচ্ছা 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 তবে যদি এই 800 ml টা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস কত থাকবে ধামাকা অফারে? কেউ যদি নিতে চায় ধামাকা অফার থাকবে আজকে 1200 টাকা। মাত্র কত? 1200। নিয়ামা কোম্পানি জাপানিজ হ্যাঁ মাত্র 1200। 1200 টাকা। জি। আর এর চাইতে বড় যে সাইজটা সেটা যদি আমাদের কিছু দেখা দেন তো ভাইয়া। 800। হ্যাঁ এটা হচ্ছে 800 ml না? জি। এটার কালার হবে দুইটা কালার, দুইটা, একটা হচ্ছে একটা ব্ল্যাক সাদা। একটা হচ্ছে সাদা। জি। তো এইটার প্রাইস কত থাকবে? এটার প্রাইস থাকবে ভাই অনলি 1400 টাকা। 1400 টাকা। অনলি 1400 টাকা, 2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। আচ্ছা তারপরে এই চাইতে বড় যে সাইজগুলা তো এটা হচ্ছিল এগুলি হচ্ছিল আপনার এটা ব্র্যান্ড হচ্ছে প্রেস্টিজের। এটা হচ্ছে যারা চাচ্ছেন ভালো মানের, এক কথায় যারা চাচ্ছেন যে ভাই বাইরের কোয়ালিটির মধ্যে চাচ্ছি একটু বড় সাইজের মধ্যে ভালো ব্র্যান্ড, তো সেই ক্ষেত্রে দেখেন এখানে প্রেস্টিজ আছে। এটা হচ্ছে রেড সুইস যেটা হলো আপনার সুইজারল্যান্ডের। এটা হচ্ছে মিয়াকুর অরিজিনাল মালয়েশিয়ান। এটা হচ্ছে রেড সুইজের বড় সাইজের মধ্যে। এখানে এটা মিয়াকুর মধ্যে এটা আছে নোভা, এখানে মিয়াকু। আচ্ছা এর চাইতে বড় যে সাইজটা সেটা হচ্ছে 1 লিটার। এটা মিয়াকুর মধ্যে 1 লিটার। এটা একটু সাইজটা দেখা দেন। এটা হচ্ছে ভেতরে যে কয়েলটা আছে সেটা হচ্ছে স্টিলের কয়েল, আর বাইরের যে বডিটা আছে বা ভিতরে যে বডিটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের ফাইবারের, যেটা ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত। এবং এখানে মেজারমেন্ট করে দেওয়া আছে আপনার, যেটা পানিটা বয়েল কতটুকু করতে যাচ্ছেন সেটা মেজারমেন্ট হয়ে মানে দাগ দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কর্ডলেস, অটোমেটিকলি হয়ে গেলে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তবে এইটা যখন আপনি এটা উঠান তো এটা উপরেরটা, এই যে উঠায় ফেললেন সাথে সাথে কিন্তু এটা ডিসকানেক্ট হয়ে যাবে। যখন এটা আবার বসাবেন সাথে সাথে কানেকশন চলে আসবে। তো ভাইয়া এটা মিয়াকুর, এটা সাইজ হচ্ছে লোকে এটার সাইজ হচ্ছে আপনার 1 লিটার। 1 লিটার। জি। তো ভাইয়া এইটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস আসবে ভাই অনলি 1500 টাকা। 1500 টাকা 1 লিটার সাইজে? 1 লিটার মাত্র 1500। 1 লিটারটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা। আচ্ছা তারপরে এর চাইতে বড় যেটা এটা দেখতে পাচ্ছেন 2.1। জি। 2.1 এটাও বডিটা হবে প্লাস্টিকের। তো ভাই এটাও আমি আপনাদেরকে একটু সাইজটা দেখাই দিচ্ছি। আর এগুলি কিন্তু যারা চাচ্ছেন যে ভাই এই কেতলিগুলো কিন্তু আগে সাধারণত বের হয়েছিল, এখন কিন্তু আপডেট যুগে বা ডিজিটাল যুগে এগুলি স্টিলের বডি বিভিন্ন রকমের তৈরি করছে। তো এটা হচ্ছে 1.8, এর পুরোটা হচ্ছিল 2.1 পর্যন্ত। তো ভাইয়া এইটার যে প্রাইসটা বা বক্সটা, আমাদের যে প্রাইসটা এবং অরিজিনাল যে বক্সটা সেটাও আমাদেরকে একটু দেখাই দিবেন ভাইয়া। জি, আপনারা অরিজিনাল বুঝবেন কিভাবে? জি। এই যে দেখেন ভাই অরিজিনাল মালের বক্সটা। এই যে দেখেন এখানে MK 2.1 লেখাই আছে এবং এটি কিন্তু 360 রোটেশন, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটা কর্ডলেস সিস্টেম এবং অটোমেটিক, হয়ে গেলে নিজেরটা নিজে অফ হয়ে যাবে। এখানে আপনার চা দুধ কফি পায়েস টায়েস অথবা বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি অথবা ডিম সিদ্ধ অথবা নুডলস সব কিছু রান্না করতে পারবেন। দুধও গরম করতে চাইলে সেটা করতে পারবেন। আর গোসল করার জন্য যদি কেটলি নিতে চান সেক্ষেত্রে আপনার 1 কেটেল যদি পানি গরম করেন দেখা যাবে আপনার গোসল সারা দিয়ে মানে হয়ে যাবে সুন্দর, এতটা গরম। আর মাত্র সময় লাগে কত? 10 সেকেন্ড লাগে পানি 10 গরম সেকেন্ড হইতে। পানি গরম হতে। আচ্ছা তো এটার ওয়ার্ড হচ্ছে কত ওয়াট ভাইয়া? এটার ওয়াট হচ্ছে মাত্র 2000 ওয়াট। এই যে এখানে দেখেন লেখা আছে 2000 ওয়াট, 220 240 লাইন পর্যন্ত চালাতে পারবেন আমাদের দেশের জন্য। তো এইটার প্রাইস কত থাকবে? এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফার থাকবে ভাই। জি। 2.1 এটার প্রাইস থাকবে অনলি 2100 টাকা। 2100 টাকা। 2100 টাকা। আচ্ছা তারপর এই চাইতে বড় যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নোভা কোম্পানি। নোভা। এটা হলো স্টিলের। জি। তো এটার সাইজটা কতটুকু হবে? এটা 2 লিটার। এটা হচ্ছে 2 লিটার। আচ্ছা এটা একটু সাইজটা দেখা দেন তো আমাদেরকে ঢাকনাটা। এটা কিন্তু আপনার ভিতরে এবং সম্পূর্ণটা স্টেনলেস স্টিল, নোভা কোম্পানি। এগুলি প্রত্যেকটারই 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো নোভার যেটা একটা 2.1 এটার প্রাইস কত থাকবে? এটার প্রাইস থাকবে ধামাকা ভাই একদম 1800। এটার দাম থাকবে 1800 টাকা। 1800 টাকা মাত্র। 1800 টাকা। আচ্ছা তারপরে এখান থেকে হচ্ছে মিয়াকুর। এটা কিন্তু মিয়াকুর। খুব জোস একটা প্রোডাক্ট,
একদম মিয়াকোর মধ্যে একদম আপডেট একটা ডিজাইন। লুকসটা দেখেন খুবই সুন্দর। তো এইটার মধ্যে হচ্ছে ভিতরে ওইটা স্টিলের, এটার আপনার হলো সাইজ হচ্ছে 1.8 এবং এটা কিন্তু লুকসটা আপনার বললাম না, দেখলে আপনি নিজে একদম মানে ক্রাশ খেয়ে যাবে, এতটা চমৎকার একটা ডিজাইন। তো এটার যে কালার হয় কয়টা ভাইয়া? এটার কালার হবে ভাই তিনটা ভাই, তিনটা কালার। দেখি আমাদেরকে একটু দেখা দেন তো ভাই। তিনটা কালার হবে, এই যে দেখেন তিনটা কালার দেওয়া আছে, সাইজ হচ্ছে 1.8। প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি, 2 বছর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো ভাইয়া এইটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে? এটা যদি কেউ নিতে চায় মিয়াকোর, যেটা তিনটা কালার দেওয়া যাবে, ঠিক আছে, এটা যদি নিতে চায় মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন। তারপরে যারা এর চাইতে বড় সাইজ চাচ্ছে, এটা কি এর চাইতে বড় দেখতে হচ্ছে? দেখি এটার সাইজটা একটু দেখা দেন তো ভাইয়া। জি, এটার সাইজ হচ্ছে আপনার 2.3 না 2.5? সাইজ হচ্ছে কতটুকু ভাইয়া? 2.5 লিটার, 2.5 লিটার। 2.5 লিটার, বেশ বড়। যারা চাচ্ছেন যে একবারে গোসল করার জন্য, দেখা যায় বাসা বাড়িতে অনেক ফ্যামিলি একটা ভালো মানের কেটলি নিতে যাচ্ছেন, সেটা নিতে পারেন। এটা হচ্ছে রেড সুইজের কোম্পানি, যেটা সুইজারল্যান্ডের না, সুইজারল্যান্ডের। তো এইটার কিন্তু লুকসটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে ধরারও একটা সুন্দর স্টাইল আছে, আর ভিতরে বাইরে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এগুলি জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। তো ভাইয়া এটার যদি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে রেড সুইজের এই যে এটা, হ্যাঁ, এটা নিলে সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে? এটা নিলে প্রাইস আসবে ভাই অনলি 2500 টাকা, একদম 2500 টাকা। 2.5 লিটারেরটা। জি। আর এটার গ্যারান্টি? এটার গ্যারান্টি 2 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হবে 2 বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেস। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তারপরে যারা চাচ্ছেন যে ভাই এইটা দেখতে পাচ্ছি, এটা কি মিয়াকোর মধ্যে? এটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান। এই যে দেখেন এখানে খোদাই করে লেখাই আছে মালয়েশিয়ান। তবে এইটা একটু আমাদেরকে একটু ঢাকনাটা খুলে দেখান তো। জি, এখানে পুশ করলে এটা চলে যাবে। লুকসটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। এখানে আপনার যারাই চাচ্ছেন যে ভাই ভালো মানের কেটলি নিয়ে যাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে, এই প্রোডাক্টটা নিতে পারেন, ঠিক আছে। তো এইটার বক্সটা যেটা, সেটা আমাদেরকে একটু দেখাই দিবেন ভাইয়া। এগুলি কিন্তু ঢাকার বাইরে আপনারা নিতে চাইলে সেক্ষেত্রে নিতে পারবেন। এটার হচ্ছে বক্সটা হচ্ছে যে এটা 2.3 সাইজের, আর এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে S171। ভাই এইটার প্রাইস কত থাকবে? এটার প্রাইস আজকে ভাই ধামাকা থাকবে ভাই। কত? এটার প্রাইস থাকবে ভাই বাজারে যে রেট, ঠিক হ্যাঁ, আছে, ওইটা বাদ দেন, সব বাদ দেন। আপনি এটা কত দিবেন এখন? আজকে আমি দিমু ভাই, আপনার কাছে তো সবসময় আমি কম দামে মাল দিই, ঠিক আছে। আজকে এটা দিমু ভাই একদম 2300 টাকা। মাত্র 2300 টাকা। 2300 টাকা। 2300 টাকা। এই স্টাক কেটলি এটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। তারপরে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার রেড সুইজের মধ্যে, যেটা দেখেন এটা একটু আমাদেরকে খুলে দেখান তো ভাই। এই যে দেখেন বিশাল একটা জবের একটা স্টাইলিশের ভিতরে আছে। তো এটার মানে মডেলটার কোয়ালিটিটা যদি আপনি মানে বলে, যদি এক কথা আমি বলে শেষ করতে পারবো না। তো এতটা চমৎকার এবং এতটা বেস্ট একটা কোয়ালিটি। এটার সাইজ হচ্ছে 1.7। এটার চেয়ে এটা কিন্তু সাইজে দেখা যাচ্ছে বড়, কিন্তু পরিমাণে কম, কারণ এটা বডিটার কারণে দেখা যায় আপনার জিনিসটা অনেকটা লম্বা হয়ে গেছে প্লাস্টিকের বডির কারণে। তো রেড সুইজের এইটা যদি কেউ নিতে চায়, ডাবল লেয়ার, এটা হাউজিং, মানে পানি গরম থেকে শুরু করে যা আছে সব কাজ করতে পারবেন। সর্বোচ্চ এগুলি পানি গরম হতে লাগে আপনার 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ড সর্বোচ্চ। তবে এইটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস কত আসবে? এটা যদি কেউ নিতে চায় রেড সুইজের, হ্যাঁ, ঠিক আছে, এটার প্রাইস থাকবে অনলি ভাই 2500 টাকা। মাত্র 2500 টাকা। এই রেড সুইজের এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 2500 টাকা। তারপরে এটা দেখতে পাচ্ছি প্রেস্টিজের, এটা হচ্ছে 1.8 সাইজের। তো এটা সাইজটা একটু দেখা দেন। এটার কিন্তু কালার হয়, এটা একটা যে আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাজেন্ডার কালার, আর একটা হচ্ছে রেড কালার হয়, ঠিক আছে। ওনাদের সাথে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনারা আপনার এই যে কালারটা দেখাই দেবে, যে এটার কালারটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালার। তো এইটার প্রাইস কত থাকবে ভাইয়া? এটার প্রাইস থাকবে ভাই ধামাকা ভাই, প্রেস্টিজের ইন্ডিয়ান অরিজিনাল, ঠিক আছে। এটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500। আর যেটা বলেন যে গরম পানির ফ্লাক্সের জন্য বা বাচ্চা বা যারা কেউ ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য যে কেটলি দেখাবেন, যেটা প্রেস্টিজের, যেটা সাইজ হচ্ছে 4 লিটার আর একটা 5 লিটার অরিজিনাল। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভিতরে বাইরে কিন্তু স্টেনলেস স্টিল। এখানেও স্টিল, ভিতরে যে পার্টটা আছে সেটাও কিন্তু আপনার স্টিলের। এই যে দেখেন এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এগুলি পানি গরম থাকবে কত ঘন্টা? এটি পানি গরম থাকবে 48 ঘন্টা। 48 ঘন্টা পানি গরম থাকবে। কেউ অফিসের জন্য বা কেউ হসপিটালের জন্য অথবা কেউ যদি বাসার জন্য চাচ্ছেন, বৃদ্ধ বাবা মা ওনারা প্রতি সময় পানি গরম করতে যাচ্ছেন, পারতেছে না, আপনি এরকম একটা কেটলি যদি মানে ফ্লাক্স কিনে রেখে দেন, সকালবেলা ভরে রাখবে, সারাদিন ওনার প্রয়োজন মতন ইউজ করতে পারবো। গোসলের জন্য সেক্ষেত্রে অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো ভাই 4 লিটার এবং 5 লিটার এগুলি গরমের গ্যারান্টি কত ঘন্টা বলেন? 48
48 ঘন্টা ভাইয়া। 48 ঘন্টা গরমের গ্যারান্টি। এটার যদি কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, আর এটার প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে। যেটা নিতে চাই 15 দিনের অফার ভাই, হ্যাঁ। মাত্র 3000 টাকা। মাত্র 4 লিটারটা হচ্ছিল 3000 টাকা, আর বড় যেটা 5 লিটার এটা ভাই ওই প্রাইসে দিব, কত? 3500। 3500 টাকা হচ্ছে 5 লিটার। হ্যাঁ, যদি এইটা মানে কেউ ঢাকার বাইরে নিতে চায়, যদি কুরিয়ারে নিতে পারে, সে মানে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে যদি ভেঙে ফেটে যায়, সম্পূর্ণ দায়িত্ব কার? আমাদের। সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। অবশ্যই, আপনাদের। এখান থেকে যে প্রোডাক্ট কুরিয়ারে নিবে, ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আবার বলে দেন। 500 টাকা ভাইয়া, বেশি না, 500 টাকা 500 অ্যাডভান্স করবেন, বাকি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। সেক্ষেত্রে ওনারা আপনার ঠিকানা অনুযায়ী আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট ওনারা পাঠিয়ে দেবে। সেই ক্ষেত্রে এইগুলির জন্য ডেলিভারি চার্জ সর্বোচ্চ 120 থেকে 130 টাকা লাগবে সর্বোচ্চ। আর এইগুলির ডেলিভারি চার্জ লাগবে 200 থেকে 250 টাকা, যেহেতু এটা সাইজ বড়। আর এগুলো অরিজিনাল প্রেস্টিজের দেখেন। আর এগুলি গরমের জন্য আপনার টেনশন করার কোনো নয়, ফুল 48 ঘন্টা গরমের গ্যারান্টি। যদি গরম না থাকে সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ডাবল টাকা ওনারা ফ্রি দিয়ে দেবে। তো ভাইয়া, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি কি ধরনের মানে ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের ওই তথ্য অনুযায়ী আমরা ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।